হ্যালো গাইজ, আনবক্সিং করব কোভা 2800 হেয়ার ড্রায়ার। তো প্রাইসটা একবার দেখে নাও। প্রাইসটা টোটাল দেওয়া আছে 479 টাকা। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটা। পার্সেলটা আমার হাতে পৌঁছে গেছে, দেখতে পাচ্ছ। তো কেটে ফেলা যাক পার্সেলটা। তো দেখা যাক, যেহেতু ফ্লিপকার্ট থেকে অর্ডার করা হয়েছে, ভিতরে কী দেওয়া আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ, ওটা কোভা 2800 2000 ওয়াট। তো দেখা যাক ভিতরে কি আছে। দেখতে পাচ্ছ 2000 ওয়াট কোভা, মডেল নাম্বার 2800 ফর প্রফেশনাল। এখানে দুটো সকেট দেওয়া আছে। এটা এভাবে মুখে লাগাতে হবে। তো একবার এটাই প্লাগ ইন কর্ড। তো একবার অ্যাপ্লাই করা যাক। এটা পাওয়ার সুইচ, এটা হিটিং সুইচ। দুটো হিটিং পয়েন্ট দেওয়া আছে। হিটিং পয়েন্ট এখানে দুটো দেওয়া আছে, প্রথম এক ঘাট, দ্বিতীয় এক ঘাট। তারপর এখানে পাওয়ার সুইচ দেওয়ার পরে সেকেন্ডটা দিলে ঠান্ডা হাওয়া বের হবে। গরম অবস্থায় যখন এটা ইউজ করবো, যদি গরম হাওয়া বেরোয়, এটা পাঞ্চ করলে হাওয়াটা ঠান্ডা বেরোবে। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।